আছে পিককটার জন্য দেখতে পাচ্ছেন। Peacock. দেখাচ্ছি আমি মানকি। Monkey. হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম এন্ড ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আমি কিন্তু আজকে খুবই সুন্দর একটা প্রোডাক্ট নিয়ে আসছি, ইউনিক একটা প্রোডাক্ট, যে প্রোডাক্ট আপনি কোথাও পাবেন না, কারো কাছেই পাবেন না। প্রোডাক্টটা নিতে হলে কিন্তু আমার সাথে থাকতে হবে। আমি কিন্তু খুব অল্প সংখ্যক এই প্রোডাক্টটা চায়না থেকে ইম্পোর্ট করেছি। তো এই প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটা দেখে সব অবাক হবেন যে জিনিসটা আসলে কী। তো এটা হচ্ছে আপনাদের ছোট্ট সোনামণিদের জন্য শিক্ষণীয় একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটা আপনারা হচ্ছে মানে এই প্রোডাক্টটা দিয়ে আপনার বাচ্চার যে কোনো প্রাণীর ইংরেজি নাম প্লাস হচ্ছে তার শব্দ কিভাবে ডাকে এইসব সাউন্ডগুলো শুনতে পাবে। যেমন ধরেন আমি একটা দেখিয়ে দিচ্ছি। এটা যখন আনবক্স করা হবে তখন দেখা যাবে ফার্স্টে পাবেন হচ্ছে এমন একটা মেশিন, প্লাস হচ্ছে দেখেন এখানে কিন্তু হিউজ কিছু কার্ড পাবেন। দেখতে পাচ্ছেন পৃথিবীর যত প্রাণী আছে সব প্রাণী এখানে আছে। এছাড়াও শিক্ষণীয় অনেক কিছুই আছে। তো আমি একটা বের করছি। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শার্কের একটা কার্ড। এই শার্কের কার্ডটা যখন আমি এটার মধ্যে দিব, Shark. দেখতে পাচ্ছেন শার্কেরটা শব্দটা, আমি শব্দটার জন্য একটু মাউটা আমি কাছে দিয়ে দিলাম। এরপর যেমন ধরেন আমি আরও কিছু প্রোডাক্টের আমি দিয়ে দিচ্ছি। যেমন হচ্ছে এলিফ্যান্ট, হ্যাঁ এলিফ্যান্টটা দিয়ে দিচ্ছি। Elephant. তারপর হচ্ছে যেমন আমি যদি প্রত্যেকটা বাটারফ্লাই আছে, বাটারফ্লাইটা দিয়ে দিচ্ছি। Butterfly. বাটারফ্লাই প্রত্যেকটা প্রাণীর এখানে নাম বলবে, আর যে প্রাণীটা শব্দ করে ডাকে তার জন্য শব্দ করবে। Ostrich. প্লাস অপোজিট সাইডে কিন্তু দেওয়া থাকবে কাঠবিড়ালিটার জন্য দেখেন। Squirrel. তো প্রত্যেকটা প্রাণীর জন্য আপনার সোনামণির জন্য এই জিনিসটা নিতে পারেন। এই জিনিসটার মধ্যে আরও হিউজ কার্ড আছে। যেমন আপনারা এখানে অনেক ইসে পাবেন। যেমন এই একটা আছে বার্ডের, এইটা আমি তো দেখিয়ে দিচ্ছি আপনাদের। Bird. পিকক আছে, পিককটার জন্য দেখতে পাচ্ছেন। Peacock. এবার দেখাচ্ছি মানকি প্রোডাক্টটা, এটা দেখাচ্ছি আমি মানকি। Monkey. খুবই সুন্দর কিন্তু একটা সাউন্ড করলো। তো এরকম প্রত্যেকটা প্রাণীর জন্য আপনি কার্ড পাবেন, প্লাস প্রত্যেকটা শব্দ বাচ্চা শুনতে পারবে, প্লাস এই সাউন্ডগুলো পাবে। এই প্রোডাক্টটা কিন্তু আপনারা নিতে পারেন। এই প্রোডাক্টটার প্রাইসটা আমি এখন বলে দিচ্ছি, মাত্র 950 টাকা এই প্রোডাক্টটি পেয়ে যাবেন। মাত্র 950 টাকায় এই প্রোডাক্টটি আমার কাছে পেয়ে যাবেন। এই প্রোডাক্টটি ঢাকার মধ্যে নিতে পারবেন হোম ডেলিভারিতে, এবং ঢাকার বাইরে যারা নিতে যাচ্ছেন সমগ্র বাংলাদেশে তারা কিন্তু এই প্রোডাক্টটা আপনারা পেয়ে যাবেন হচ্ছে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আমি পাঠিয়ে দেবো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সমগ্র বাংলাদেশে আমি পাঠাবো। তার জন্য কিন্তু আপনাদেরকে অবশ্যই বিকাশ করতে হবে কিছু টাকা। তো এই বিকাশ করবেন, আমার ওই যে এখানে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে বিকাশ করবেন। তো বিকাশ করলে আমি প্রোডাক্টটা পাঠিয়ে দিব। Lion. যারা ঢাকার বাইরে তারা হচ্ছে বিকাশ করবেন, বিকাশ করে 300 টাকা বিকাশ করতে হবে। বিকাশ করলে আমি প্রোডাক্টে পাঠিয়ে দেবো আপনার কাঙ্ক্ষিত লক্ষ্যে। আর যারা ঢাকার মধ্যে নিতে চাচ্ছেন তারা কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। প্রোডাক্টটা হাতে পাবেন, দেন টাকা দিবেন। আর ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে 100 টাকা এবং ঢাকার বাইরেও 100 টাকা। সমগ্র বাংলাদেশে আমি 100 টাকায় বিকাশ চার্জ রাখছি। আপনার ছোট্ট সোনামণির জন্য কিন্তু এই শিক্ষণীয় এই খেলনাটা নিতে পারেন। অনেকে অনেক রকম খেলনা আমরা দিয়ে থাকি, কিন্তু এই সব খেলনাটা হচ্ছে কি যে শিক্ষণীয়, এগুলো বাচ্চা জানতে পারলো কোন প্রাণী কি, সব প্রাণীর কিভাবে ডাকছে সবকিছু এরকম। এটা দেখতে পাচ্ছেন এখানে আমি দেখাচ্ছি।
মানে কয়েকশো কার্ড আছে এখানে, অনেক কার্ড আছে যেগুলো আপনাদের মানে যে কার্ডগুলো আমি আর একটা বের করে দেখাচ্ছি। দেখেন প্যারটের একটা দিয়ে দিচ্ছি আমি। Parrot. তো এইরকম প্রত্যেকটা প্রাণীর হচ্ছে কার্ড দেখতে পাচ্ছেন, অসংখ্য কার্ডগুলো আছে। তো এই কার্ড অনুযায়ী যেটা ইন করাবেন সেটাই সাউন্ড করবে। তো এই প্রোডাক্টটা আপনার সত্য সোনামনির জন্য নিতে পারেন। খুবই সুন্দর, আপনার বাচ্চা খুবই খুশি হবে এই প্রোডাক্টটা পেয়ে। তো যারা যারা এই প্রোডাক্টটা নিতে চাচ্ছেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া থাকবে, সবাই কিন্তু আমার সাথে যোগাযোগ করবেন এবং আমি অবশ্যই আপনাদের প্রোডাক্টটা কাঙ্ক্ষিত স্থানে পৌঁছে দেবো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।